Hello, this is your Khushi. It's been a long time we went nowhere. তাই আজ আমি তোমাদের সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। কোথায়? ডুয়ার্সে। এই মনসুনে ডুয়ার্স কেমন লাগে চলো তোমাদেরকে দেখাই। আমাদের ট্রেন কাঞ্চনকন্যা আসার কথা 8:35-এ। তাই আমরা সবাই স্টেশনে ওয়েট করছি। এই যে মা বাবা পুচকি আন্টি পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। অ্যান্ড হিয়ার ইজ আওয়ার ট্রেন। আর এই যে সবাই চলে এসেছে আর আমিও তোমাদেরকে ওয়েভ করছি, কারণ এরপর খুব কমই আমাকে দেখতে পাবে, কারণ সব কিছু ক্যাপচার করতে করতে না আর নিজের কথাই মনে ছিল না। তো তারপর ট্রেনের আপার সিটে উঠে আমার সব থেকে ফেভারিট যেটা সেটা হচ্ছে একদম টানা ঘুম দিতে না দিতেই সকালবেলা জানলার বাইরে দেখতে পাই এই চা বাগানের দৃশ্য। তার মানে আমরা ডুয়ার্স চলে এসেছি। হাসিমারা স্টেশনে নেমে আমরা আসি এই সুন্দর অরণ্যে ঘেরা হলং কটেজে, যেটি জলদাপাড়া অভয়ারণ্যের কাছে অবস্থিত। আর এই কটেজের একটা প্লাস পয়েন্ট বা সৌন্দর্যতা হলো এটার ধার থেকেই মানে এটার বর্ডারই হলো পুরো জঙ্গলটা। তো কটেজের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো এবার এটার রুমগুলো দেখাই, যেটা তোমাদের মন আর নজর আরও বেশি করে কাড়বে। বর্ষার অতি মনোরম পরিবেশ যেন আরও ঘুরতে যাওয়ার নেশাকে বাড়িয়ে দিচ্ছিল। তাই লাঞ্চ সেরেই বেরিয়ে পড়লাম খয়ের বাড়ির জঙ্গল ঘুরতে। এই খয়ের বাড়ির জঙ্গলেই আছে ব্যাঘ্র প্রকল্প, যেখানে বিভিন্ন অসুস্থ বাঘকে ট্রিটমেন্টের মধ্যে রাখা হয়েছে। এখানে ঘুরতে ঘুরতে আদিবাসীদের মুখ থেকে জানতে পারলাম এখানে নাকি হাতির অনেক তাণ্ডব হয়। ওরা মাঝে মধ্যেই গ্রামাঞ্চলে এসে ঘর বাড়ি দোকান ভেঙে দেয়। তাই সন্ধে হওয়ার আগেই সবাই দোকানপত্র গুটিয়ে বাড়ি চলে যায়। তারপর আবার কটেজে এসে সন্ধেটা নাচ গানে কাটিয়ে দিলাম। আর বৃষ্টিটাকে উপভোগ করতে করতে এভাবেই আমরা মজা করতে থাকলাম। ওহ, সবার সাথে মজা করতে করতে না কিভাবে যে সন্ধে থেকে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। অবশ্য আমরা কিন্তু অনেকেই এসেছিলাম, ছোট বড় মিলে যেন সবাই একসাথে হয়ে গেছিলাম একটি পরিবারের মতো। আমরা ঘুরতে আসলে এটাই বড্ড বেশি মজা করি আর মিসও করি। তারপর সবাই খাওয়া দাওয়া করে আবার বৃষ্টিকে মনের মধ্যে রেখে উপভোগ করতে থাকলাম আজকের দিনটাকে। ব্যাস এভাবেই আজকে আমাদের ডে 1 কাটলো। আর আমার একটা প্লাস পয়েন্ট হলো হচ্ছে মা বাবাকে এরকমভাবে বৃষ্টি উপভোগ করতে দেখা।